हेलो फ्रेंड्स, यू आर वाचिंग जे आर इंग्लिश। आशा करी तुम्हारा सकले भलो आसो। आज के भिडियो नहीं हलो क्लास टुएल्भर प्रोजेक्ट रिपोर्ट इमेजिनारि अथवा फिक्टिशियस इंटरव्यू अफ एन एमिनेंट पार्सनलिटी। तो तार आगे हमें भिडियोते जावर आगे आगे देखे नहीं फ्रंट पेजटा क्यों तैरि करते हैं। सो देखो हमारे फ्रंट पेज ये जेमन भाव लिखे परपर वेस्ट बेंगल बोर्ड काउंसिल अफ हायर सेकेंडरि एजुकेशन तुम्हारे स्कूल नाम सबजेक्ट प्रोजेक्ट प्रोजेक्ट रिपोर्ट ऑन बोले गांधीजी एवं तरह तुम्हार नाम रोल नम्बर सेक्शन रेजिस्ट्रेशन नम्बर सेक्शन एगो उल्लेख करते हैं। पर पेज है एक्नोलेजमेंट। एक्नोलेजमेंटे जा लेखा देखो परपर लेखा आससे तुम्हारा देखे नाओ एवं पज कर पुरोटा लिखे नाओ एवं धीरे धीरे लिखबे सुंदर भावे। ओखाने जे सैरेर नाम लेखा आछे अर्थात जे सर तोमार दायित्व प्रोजेक्ट करते दिए से सैरेर नाम लिखबे तोमरा ओखाने। और नीचे देखो तोमार सैरेर जेहेतु तुमि एक्नोलेजमेंट अर्थात कृतज्ञता स्वीकारटा तुमि करछो ताई सिगनेचार अफ द स्टूडेंट तोमार एखानटाय सहीटा करबे नीचे लिखे तोमार सही आर एदिके डेटटा दिए देबे। सो एइभाबे एक्नोलेजमेंट पेजटा तैरि हये गेलो। एरपर बोनाफाइड सार्टिफिकेट बोले लिखे ऊपर छोटो करे तार नीचे सर्टिफिकेट बोले बड़ो करे लिखबे। कि लिखते हबे देखो लेखा आछे एखाने। आर एइखाने जे बाई बोले लेखा आछे देखो निजेर नाम एखाने तुमि तोमार निजेर नामटा लिखबे तोमार क्लास देबे एखानटा इलेवेन लेखा आछे एटा टुएल्भ हबे रोल नम्बर देबे रेजिस्ट्रेशन नम्बर देबे तारपर तोमार सिगनेचार अफ द प्रोजेक्ट गाइड उइथ डेट बोले तोमार स्यारेर सई हबे एखाने एबं तोमार स्यारेर सम्पर्के नेमटा लिखबे तोमार स्यारेर नाम लिखबे तारपर डेजिगनेशन अर्थात असिस्टेंट टीचार डिपार्टमेंट इंगराजी सबजेक्ट स्कूल तुम्हार स्कूल नाम ये तुम्हारा सार्टिफिकेट पेजा रेडी करपर देखो टेबिल अफ कन्टेंट्स पर पेज जमन भाव आज से इंट्रोडक्शन मेथड एंड टेक्निक्स आउटपुट अफ द प्रोजेक्ट कनक्लूशन ए रेफारेंस एखे क्योंकि एगुलर पशेपाशे पेज थे कौन पेज पेज नम्बरगुलो क्योंकि उल्लेख कर देवे पेज नम्बरगुलो। एरपर देखो एबारे से ही टेबिल अफ कन्टेंट्स अनुजाई इंट्रोडक्शन की प्रथम जो इंट्रोडक्शन लेखा छो टेबिल अफ कन्टेंट्स अर्थात सूचीपत्रे। सो इंट्रोडक्शन सम्पर्के कि लिखबे देखो आमि परपर लिखेछि जेटा सेई लेखाटाइ तुमि एखाने जेभाबे लेखाटा बेरिये आसछे सेभाबे तुमि लिखबे परपर तोमादेर एखाने आमि मूलत चारटि तोमादेर एजेसे प्रोजेक्ट रिपोर्ट रयेछे तार मध्ये फिल्म बा थिएटर स्क्रिप्ट बा फिक्टिशियस इंटरव्यू अफ एन एमिनेंट पार्सनालिटी चेंजिंग द बैकग्राउंड अफ अ प्ले एवं इंडियनाइजेशन अफ एन इंग्लिश नोवेल अथवा शॉर्ट स्टोरी एटार मध्ये तोमरा चूज करेछो जेहेतु तुमि एटा करछो इंटरव्यू अफ एन एमिनेंट पार्सनालिटी सेटार उपरेई हबे एटा लेखाटा। एरपर अबजेक्टिवस देखो अबजेक्टिवस कथागुलो लिखते हैं जगह लेखा बैरिए आसे ये तुम्हें अबजेक्टिवसर विषय लिखते हैं परपर पज कर सूंदर भावे लिखबे हाथे लेखा सूंदर नेपर प्रोजेक्ट इन आवर सिलेबास जो आता लिखे देवे हेडिंग कर देवे। तपर देखो गाइड गाइडिंग प्रिंसिपल गाइडिंग प्रिंसिपाले कि देखो देखो जहाँ आईजे लेखागुलो बैरिए एलो यगल तुम्हारा लिखे देवे सूंदर भावे हेडलैन कर गाइडिंग प्रिंसिपल परपर ए फोर साइज पेजर मध्य लिखे लिमिटेशन्स देखो लिमिटेशने की लिखते हैं सेगल बैरिए आसें से लेखागुलो तुम्हें क्योंकि सुंदर भावे परपर लिखते हैं ए फोर साइज पेपारे लिखे एक एक पेजे जोटा धरे सुंदर भावे फाँका फाँका कर लिखे मेथड्स एंड टेक्निक्स। एरपर देखो ये विषय एटार ऊपर इंट्रोडक्शन प्रथम एक लिखते हैं से लेखा देखो सुंदर भावे बैरिए एलो पुरो लेखाटा सुंदर भावे लिखे एखे एवं येगुलो दिए एगुलो क्योंकि तुम्हारे को बे से तुम्हें से भावे पाना কিন্তু এইভাবে লিখলেই তুমি নাম্বার বেশি পাবে। এবারে ফার্স্ট ডেতে তুমি কি করেছো টার্গেট সম্পর্কে যে তোমরা লিখবে সেটা সিলেক্ট করেছো সেটা লিখলে ফার্স্ট পেজ ফার্স্ট দিন তোমাদের এটা হলো। এটা দশ দিনের প্রকল্প দশ দিন ধরে আলোচনা করে দশ দিন ধরে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার পরে তোমরা একটা প্রজেক্ট করেছো এটা দশ দিনের মধ্যে করতে হয় সেই জন্য ফার্স্ট দিন একটা কী করেছো দেখা যায়। দেখো সেকেন্ড দিনে তুমি কী করলে যে ইনফরমেশান কালেক্ট করার চেষ্টা করলে থার্ড ডেতে গিয়ে তোমরা গ্রুপ তৈরি করে এবং গ্রুপের মধ্যে তোমরা ভাগ করলে যে একে অপরের সঙ্গে সাহায্য সহযোগিতা করলে তারপরে ফোর্থ ডেতে গিয়ে তোমরা সকলে জড়ো হলে এবং বিভিন্ন সোর্স থেকে যে সমস্ত তথ্য সংগ্রহ করলে ফিফথ ডেতে কী করলে সিক্সথ ডেতে কী করলে দেখো পরপর দেওয়া আছে এইভাবে তোমরা কিন্তু লিখে যাবে এবং অবশ্যই এ ফোর সাইজ পেপারে লিখবা। এভাবেই সেভেন্থ ডেতে কী কী লিখতে হবে দেখো এবং এইথ ডে তারপরে নাইন্থ
এবং তারপর টেন্থ, অর্থাৎ আমাদের প্রত্যেকটা 10 দিনের যে প্রকল্প, 10 দিনের প্রকল্পে আমরা কী কী লিখব, কী কী করেছি একসঙ্গে সকলে মিলে গ্রুপ করে, এবং 10 দিনের মাথায় আমরা গিয়ে যে সাবমিট করেছি সেটা আমরা এখানে লিখব। পরপর এটা লেখার পর আমাদের আসল যে প্রজেক্টের এবারে চলে যাব, যে আউটপুট অফ দ্য প্রজেক্ট, এটাতে চলে যাব। আজকে আমরা আউটপুট অফ দ্য প্রজেক্টের ইন্টারভিউ অফ অ্যান এমিনেন্ট পার্সোনালিটি, ফিকটিশাস ইন্টারভিউ অফ এমিনেন্ট পার্সোনালিটি, এখানে আমরা লিখব ফিকটিশাস ইন্টারভিউ অফ গান্ধীজি। গান্ধীজি সম্পর্কে আমরা প্যারাগ্রাফ এখানে আমরা ইন্টারভিউ নেব, তবে তার আগে গান্ধীজি কে ছিলেন সেই সম্পর্কে কয়েকটা কথা আগে লিখতে হবে এখানে, এবং তারপরে লিখে শুরু করতে হবে মাই সেলফ দিয়ে, তোমার নিজের গুড মর্নিং যেমন আছে সেভাবে। এবং দেখো সেকেন্ড লাইনে লেখা আছে আই এম জি আর, এখানে তুমি তোমার নিজের নামটা লিখবে, এবং তারপর এইভাবে তুমি গান্ধীজির সঙ্গে তোমার যে কনভারসেশন সেটা তুমি লেখা শুরু করবে। আশা করছি কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে লেখা রয়েছে। পরপর দেখো আসছে তোমার কনভারসেশনগুলো আসছে, হাতে লেখা খুব সুন্দর করে তৈরি করতে হবে। রিপোর্টের মধ্যে নাম্বার কাটা যায়, ছাত্রদের মধ্যে একটা কনফিউশন আছে যে আমরা নাম্বার স্কুলে বললো যে 20-তে 20 দিয়েছে, অথচ আমার পরীক্ষার রেজাল্টে দেখা গেলো নাম্বার কম এসছে। পর্ষদ কিন্তু এই নাম্বারটা মানে সংসদ মানে আমাদের যে কাউন্সিল আছে সেই নাম্বার কিন্তু কমিয়ে দেয়, 20-তে স্কুল থেকে নাম্বার পাঠালেও কাউন্সিল থেকে কিন্তু সে রেজাল্ট যখন আসে ফাইনাল রেজাল্ট তাতে কারোর 17, কারোর 18, কারোর 16। এটা কেন হয়? এটা হওয়ার কিন্তু একটা বড় কারণ হলো যে তোমাদের হাতে লেখা পরিষ্কার না থাকার জন্য, কাটাকুটি থাকার জন্য, একটা পরিষ্কার পরিচ্ছন্ন প্রজেক্ট তৈরি না করার জন্য। সেই জন্য চারিদিকে পেজটা তোমরা একটা আগে ব্লু এবং ব্ল্যাক পেনই ইউজ করবে, অন্য কোনো কালার ইউজ না করে, এবং তোমার চারিদিকে যে একটা বর্ডার দিয়ে দেবে শুরু করে, বর্ডার দেওয়ার পরে তার ভেতরে লিখবে এবং সুন্দরভাবে লিখবে। হাতে লেখা সুন্দর করতে হবে, কারণ হাতে লেখা ভালো না হলে তোমার কিন্তু সেই লেখার মধ্যে কোনো সৌন্দর্যতা থাকবে না, আর বেশি নকশা বেশি ডিজাইন কিচ্ছু করার দরকার নেই। খুব সিম্পলি তৈরি করবে, দেখবে তোমার এতেই তুমি নাম্বার ভালো পেয়ে যাবে। সো দেখো পরপর আসছে, এইভাবেই তুমি গান্ধীজির ছোট্ট পরিসরের মধ্যে লেখা রয়েছে গান্ধীজির, এইভাবে তুমি ইন্টারভিউটা নিয়ে নেবে, এবং তারপরে তুমি শেষে থ্যাংকস বলে আমাদের রিপোর্টে মানে কনভারসেশনটা শেষ হলো, এবং আমরা এইভাবেই কিন্তু রিপোর্টটাকে পরপর পরপর সুন্দরভাবে লিখে নেবো। খুব বিশাল বড় নয়, ছোটোর মধ্যে রয়েছে, তোমাদের রিপোর্ট এইভাবেই রেডি করে নেবে। প্রজেক্ট রিপোর্টটা তৈরি হয়ে গেলো, এরপরে তোমাদের আসতে হবে। এরপরে দেখো কনক্লুশন রয়েছে, কনক্লুশনটাও তোমাকে লিখতে হবে, এটি আরেকটি পেজে গিয়ে লিখবে। ওখানে আমাদের কনভারসেশন শেষ হয়ে গেলে তারপরে কনক্লুশনের এই হেডিং করে কনক্লুশন কী লিখেছি সেটা তোমাদের লিখতে হবে। দেখো লেখাগুলো আসছে পরপর, এভাবেই সুন্দর করে হাতে লেখা করে, যাদের হাতে লেখা মনে হয় যে খারাপ বা বাঁকা হয়ে যায় তারা একটু পেন্সিল দিয়ে আগে দাগ টেনে নেবে, তারপরে তোমরা এইভাবে সুন্দর করে সোজা সোজা করে লিখবে যাতে লেখাটা ভালো হয়। এবং তারপরে দেখো লেখা যায় ফিউচার প্রসপেক্ট অফ দ্য স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্টের ফিউচার প্রজেক্ট কী, অর্থাৎ এখান থেকে আমরা এটা যে আমরা লিখলাম এটা থেকে আমাদের কতটা কী আইডিয়া এলো বা কী ব্যাপার হলো সেটা লিখতে হবে। এবং আলটিমেটলি তোমাকে লিখতে হবে যে এই যে প্রজেক্টটা তৈরি করতে করলে তুমি এই যে কনভারসেশনটা তৈরি করলে সেই কনভারসেশনটার রেফারেন্সটা তুমি কি কোথা থেকে এই সমস্ত তথ্য পেয়েছো। আমি এখানে দিয়েছি দেখো অল আমাদের যে ইনফরমেশনস মেনলি কালেক্টেড ফ্রম উইকিপিডিয়া থেকে নিয়েছি, এবং তার সঙ্গে দ্য গার্ডিয়ান, দ্য টাইমস কয়েকটা পত্রিকার নাম দিয়ে দেবে। সো এভাবে রেডি করে নাও, আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো যারা আমার চ্যানেলে নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল, এবং অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে যাতে সকলে তৈরি করে নিতে পারে সুন্দরভাবে, এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তোমাদের এই কমেন্টেরও আশায় কিন্তু আমি থাকবো, লাইকের আশায় থাকবো। সো তোমরা দেখতে থাকো জে আর সি ইংলিশ, সঙ্গে থাকো পাশে থাকো। আপাতত এই পর্যন্ত, টেক কেয়ার অ্যান্ড গুড বাই।